সম্মানিত ক্রেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। শাহ পরানের পক্ষে আমি ইসমাইল আপনাদের সাথে আছি। প্রথমে আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে ঝর্ণা বা টিনের চালে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বৃষ্টি আকারে যে পানি বর্ষণ করা হয় সেই যন্ত্র নিয়ে আলোচনা করব। অলরেডি আপনারা দেখেছেন যে এটা টিনের চালে খামারি ভাইরা ব্যবহার করে থাকে। এই যন্ত্রটা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় এবং কিভাবে আপনারা কালেক্ট করবেন সেই বিষয় নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে যান যে কোথায় পাওয়া যাব। তাদের জন্য সুখবর, আপনারা এই ঝর্ণাগুলো ব্যবহার করে ঘরের আর্দ্রতা ঠিক রাখতে পারবেন এবং খামারি ভাইরা ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। দেখেন কিভাবে ঘোরানো হয় এই ঝর্ণাটা। 3-4 পাইপ দিয়ে এই ঝর্ণা সেট করা হয় টিনের চালের উপরে অথবা বিল্ডিংয়ের ছাদের উপরে। এই ঝর্ণা ব্যবহার করা হয়। এই ঝর্ণা ব্যবহারের ফলে পানির যত স্পিড বাড়বে তত এর পানিটা চতুর্দিকে বৃষ্টি আকারে ছড়িয়ে পড়বে। এর এক একটি ঝর্ণা আমরা আপনাদের কাছে কি মূল্য নিচ্ছি সেটা বলে দিলাম না, কারণ এই মূল্যটা অনেক সময় আপ ডাউন করে মাল ইম্পোর্টের উপরে। অনেক সময় কম হয়, অনেক সময় বেশি হয়, যার ফলে আমদানির উপর ভিত্তি করে এই পণ্যের মূল্যটা আপ ডাউন করে। তো আমি এই মূল্যটা বলে দিলাম না, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই মূল্যটা জেনে নেবেন। যারা এই পণ্যগুলো ক্রয় করতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে এসেও এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন, অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেই আপনারা এই পণ্যগুলো সহজেই পেতে পারেন। কারণ এই পণ্য দ্বারা দেখতে অনেকেই ক্ষুদ্র আকার, কিন্তু এর ব্যবহার অনেক বেশি সুবিধাজনক এবং লাভজনক। এই পণ্যগুলা আপনারা যদি নিতে চান তাহলে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেসার শাহ পোল্ট্রি সার্ভিসেস, ভুয়াপুর বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট অবস্থিত। এটা সাধারণত 50টা করে পিস থাকে, আর এটা 1000 মুরগির জন্য, অর্থাৎ একটি ঘরে 1000 সিটের জন্য 10 থেকে 15 পিস লাগালেই চলে, ব্যবহার করতে পারবেন। এই পণ্যগুলোর মূল্য একদম কম এবং পাইকারি রেটে আমরা সেল দিচ্ছি। যদি আপনারা কেউ আমার কাছ থেকে নিয়ে বিক্রয় করতে চান সেই ক্ষেত্রে অন্যরকম একটি ছাড় রয়েছে। বেশি নিলে প্রাইসটা একটু কম পড়বে, এটাই স্বাভাবিক, এটা আমাদের সকলেরই ধারণা। তো যারা এই পণ্যটি নিতে চান তারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটা কালেক্ট করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য আরেকটি পণ্য নিয়ে। আসসালামু আলাইকুম।